ইয়া বরাবর দিছি বাস শেষ গাড়িতে কি করে চাই চাকা আগে খুলে পেলাই যাই দ্রুত কাজ সারে ফেলতে হবে এতে আসার আগে কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে চলে আসার আগে আমাকে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে চাকা লাগানো প্রায় শেষ চাকা লাগানো প্রায় শেষ পর্যায়ে এখন জাস্ট নাটগুলো লাগাই দিলে কাজ শেষ কাজ কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হবে এতে ফেরত আসার আগে একদম দেরি করার কোনো সুযোগ নাই দ্রুত আর বেশি না আর তিনটা ইদানিং বেচা কেনা একদম কমে গেছে চাকাগুলো ময়লা হয়ে গেছে ভাই আমার একটা আর্জেন্ট চাকা দরকার চাকা একটা টায়ার দরকার ভাই জানা এটার দাম কত ভাই $50 ভাই $50 ভাই 50 আচ্ছা ভাই আমি দিচ্ছি টাকা দিচ্ছি এই দিলাম টাকা দিয়ে ঠিক আছে জাস্ট একটা সময় দেন আমাকে আমি এখনই একটা একদম নতুন চাকা তোমাকে রেডি করে দিচ্ছি ভাই আমাকে একটু সময় দেন ভাই একটু তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি আমার কিছু সময় নেই ভাই সময় নেই একটু তাড়াতাড়ি করেন জি ভাই অপেক্ষা করেন আমি এখনই রেডি করে দিচ্ছি জাস্ট আমাকে 2 মিনিট সময় দেন তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি এতে আসার আগে কাজ শেষ করতে হবে জাস্ট ফাইনাল টাইট দিয়ে ফেলি এখন শেষ এই ফাইনাল টাইট দিচ্ছি কাজ শেষ এখন দ্রুত করতে হবে